নিষিদ্ধ কাফ সিরাপ সহ দুজনকে গ্রেফতার করল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। উদ্ধার হয়েছে 70 বোতল কাফ সিরাপ। ধৃতদের নাম শম্ভু ভান্ডারী এবং কিশোর সিং। শম্ভু ভান্ডারী নেপালের এবং কিশোর সিং উত্তরাখণ্ডের বাসিন্দা। এই দুজন শিলিগুড়িতে ভাড়া থাকত। নিউ লাইফ ফার্টিলিটি সেন্টার আধুনিক চিকিৎসা ও বিশেষজ্ঞদের সহায়তায় আপনার স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। নতুন জীবনের স্বপ্ন সত্যি করতে আজই যোগাযোগ করুন। নতুন জীবনের সূচনা এখানেই। Cancer isn't the end. With the right care, it can be the start of a new beginning. Hope and Heal Cancer Hospital, where hope is real and healing truly begins. পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে প্রধাননগর থানার পুলিশ খবর পায় যে শিলিগুড়ি জংশন এলাকায় দুই ব্যক্তি কাফ সিরাপ পাচারের পরিকল্পনা করছে। এরপরই পুলিশ এলাকায় অভিযান চালিয়ে দুজনকে প্রথমে আটক করে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় নিষিদ্ধ কাফ সিরাপ। এরপরই গ্রেফতার করা হয় তাদের। দীর্ঘদিন ধরে কাফ সিরাপ পাচার কারবারে জড়িত ছিল। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।